সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটি শুরু হচ্ছে দুটি ওয়ার্ডস সাইকেল আর চেয়ার দিয়ে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সাইকেল থেকে প্রথমে স সাউন্ড, তারপর সি থেকে ক সাউন্ড, তারপরে চেয়ার শব্দটি সি দিয়ে শুরু হলেও আমরা এখানে সি থেকে চ সাউন্ড পাচ্ছি। এটা কেন হলো আর কিভাবেই বা হলো? নিজেদের বাচ্চাদেরকে কিভাবে বোঝাবেন? আজকের ভিডিও থেকে আমরা সেটাই জেনে নেব। সি এর সাউন্ডকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, সফট সি অ্যান্ড হার্ড সি। হোয়াট ইজ সফট সি? When C comes before E, I or Y, it makes the saw sound. অর্থাৎ যখন সি, ই, আই ও ওয়াই এর আগে আসে বা ওয়াই এর আগে বসে তখন সি থেকে স সাউন্ড উৎপন্ন হয়। হার্ড সি, when C comes before A, O, U or any consonants, the C makes the K sound. অর্থাৎ যখন সি, এ, ও, ইউ আর যে কোনো কনসোনান্টসের আগে বসে তখন সি থেকে ক সাউন্ড তৈরি হয়। অর্থাৎ সি এর ক সাউন্ড হলো হার্ড সাউন্ড, যেটা আমরা বাচ্চাদেরকে একদম ছোটবেলায় ফোনিক শেখানোর সময় শিখিয়ে থাকি। যদিও এই রুলসের কিছু কিছু ব্যতিক্রম আমরা দেখতে পাই। এবার কিছু সফট সাউন্ড সি ও হার্ড সাউন্ড সি এর এক্সাম্পলস দেখে নেওয়া যাক। তো সফট সাউন্ড সি, সেল। তো রুলস অনুযায়ী এখানে সি এর পরে ই আছে, তার জন্য আমরা সি থেকে স সাউন্ড পেয়েছি, স, সেল। এখানেও নিয়ম অনুযায়ী সি এর পরে আই কিংবা আই এর আগে সি বসেছে, যার জন্য আমরা সি এর সফট ফোনিক স উচ্চারণ করছি, সিটি। ফেস, এখানেও সি এর পরে ই বসেছে, তাই আমরা ফেস, স, স উচ্চারণ করছি। আইস। সাইকেল, সাইকেলে নিয়ম অনুযায়ী ওয়াই আছে সি এর পরে, সেই জন্য আমরা সাইকেল বলবো। সাই আর কেল, সি এর পরে এল আছে, তাই আমরা এখানে ক উচ্চারণ করেছি, এটা হার্ড সাউন্ডের এক্সাম্পল। প্রিন্স, সি, ই, প্রিন্স। পুলিশ, সো এখানেও সি এর পরে ই আছে, তো পুলিশ। পেন্সিল, সি এর পরে আই আছে, তার জন্য আমরা সি এর সফট সাউন্ড স উচ্চারণ করছি। এবার চলে আসা যাক হার্ড সাউন্ড। হার্ড সি, খ, সি, এ, টি, ক্যাট। সো এখানেও হার্ড সি এর রুলস অনুযায়ী সি এর পরে এ বসেছে, কিংবা আপনারা এটাও বলতে পারেন এর আগে সি বসেছে, যার জন্য আমরা এখানে সি এর হার্ড ফোনিক খ উচ্চারণ করলাম। কাপ, ইউ আছে সি এর পরে, তাই আমরা কাপ উচ্চারণ করলাম। কোকোনাট, সো এখানে সি এর পরে ও থাকার জন্য আমরা সি এর হার্ড সাউন্ড ক পড়লাম, কোকোনাট। কেবল, কার্ল, ক্লাভ, ক্রেয়ন্স। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আর আর একটি কনসোনান্ট। তো আমরা রুলসেও পেয়েছি যে সি এর পরে যদি কনসোনান্ট থাকে তাহলে আমরা সি এর হার্ড সাউন্ড উচ্চারণ করব খ, সো ক্রেয়ন্স। এবার আসা যাক কিভাবে আমরা সি থেকে চ সাউন্ড পেয়ে থাকি সেটার উপর। তো সি থেকে চ সাউন্ড আমরা পাই ডাইগ্রাফ কনসোনান্ট সাউন্ড থেকে, যেখানে সি এর পরে এইচ থাকলে আমরা চ উচ্চারণ করি। অর্থাৎ সি আর এইচ এই দুটো লেটার একসাথে মিলে চ সাউন্ড তৈরি করে। সো সি এইচ এ আই এন, চেইন। সি এইচ, চ, চেস। এম এ টি সি এইচ, ম্যাচ। সি এইচ এ চ উচ্চারণ করলো, ম্যাচ। বেঞ্চ, চল্ক, ক্যাচ।
তো আশা করি আপনারা এবার আপনাদের বাচ্চাদেরকে খুব সহজেই বোঝাতে পারবেন কখন সি এর স উচ্চারণ করতে হবে, কখন সি থেকে ক উচ্চারণ করতে হবে, আর কখন সি থেকে চ উচ্চারণ করতে থাকবে। এমন ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। থ্যাংক ইউ।